হাই, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো লোকেশনটা কীরকম বলো? দারুণ না? তো এরকম লোকেশনে আমার একটা শুটিং ছিল। কারণ আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমার একটা প্রজেক্টের কাজ চলছে। তো সেটার আউটডোর শ্যুট ছিল আজকে। তো সেই শুটিংয়ের কিছু ক্লিপিংস আমি তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু দুঃখের বিষয় যাওয়ার সাথে সাথেই এত বেশি বৃষ্টি নেমে গেছিলো, আকাশ এত মেঘলা হয়ে গেছিলো, তো আমাদের শুটিং অনেকক্ষণ বন্ধ ছিল। প্রায় ১.৫ থেকে ২ ঘন্টা আমরা কাজ বন্ধ করে দিয়ে দাঁড়িয়েছিলাম। তাই জন্য যতটা শুটিং বাস্তবায়িত করার কথা ছিল ততটা তো করতে পারিনি। তো যাই হোক, এই বৃষ্টি দেখতে দেখতে সবাই মিলে বেশ ভালোই কাটিয়ে দিয়েছিলাম সময়টা। তারপরে আমাদের টোটাল টিম মেম্বার চলে গেছিলো যেখানে শ্যুট প্লেস সেই জায়গাটা। কিন্তু দুঃখের বিষয় এত বৃষ্টির জন্য সেই জায়গাটা পুরো কাদা কাদা হয়েছিল। তাই জন্য কাশফুলগুলোও ভিজেছিল, আমরা প্রপারভাবে শ্যুট করতে পারিনি। যেটুকু জায়গা শুকনো ছিল ওইটুকু জায়গা খুঁজে আমাদেরকে শ্যুট করতে হয়েছিল। আর এখানে তো বৃষ্টি মানে ছাতা নিয়ে শ্যুট দেওয়া ম্যান্ডেটারি। তারপর ওখানকার শ্যুট শেষ করে আমরা বেরিয়ে এসেছিলাম, আর এখানে এসে আমি তোমাদেরকে পোজ দিচ্ছিলাম। আর আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের হালিশহর গেট। এই জায়গাটা খুবই সুন্দর, আর বিশেষত রাত্রিবেলা যখন লাইট জ্বলে সেটা আরও বেশি দেখতে সুন্দর লাগে। তো যাই হোক, এভাবেই শ্যুটের একটা লোকেশান আমাদের আর কি কাটানো হয়ে গেছিলো। তারপর টিম মেম্বাররা সবাই এখানে ব্রেকফাস্ট করতে বসেছিল, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, বৃষ্টির জন্য দেরি হয়ে গেছিলো বলে খাওয়াও হয়নি। তো এখানে সবাই বসে টসে পড়েছিল, হাত টাত ধুয়ে কচুরি তরকারি খাওয়া হচ্ছিল। তো এই হলো আমাদের শ্যুটের সেকেন্ড প্লেস। আমি কিন্তু পুরো লিঙ্ক পরে প্রোভাইড করে দেবো, কেউ কিন্তু দেখতে ভুলো না পুরো ভিডিওটা।